হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আর আমার এই ঘুরতে যাওয়ার জন্য সব জিনিসপত্র আস্তে আস্তে কেনা শুরু করে দিয়েছি। তো আমি ফ্লিপকার্ট থেকে নিয়ে নিলাম DJI Osmo Action 3-র জন্য এক্সট্রা একটা মেমোরি চিপ। আর দেখে তো জাস্ট আর মোটামুটি এটা পড়েছে 1200 টাকা মতন। তোমরা ফ্লিপকার্টে দেখতে পারো। বাকি ভালো, এটা ইউজ করার পরই বুঝতে পারবো ভালো না খারাপ। ঘুরতে নিয়ে যাওয়ার জন্য এটা মেনলি কেনা। বাকি ঘুরতে গেলে তখন তোমরা তো ভিডিও পেতেই থাকবে, তাই জন্য এইসব কেনা আর কি। থ্যাংক ইউ।